তোমাদের একটা গল্প বলবো, সত্যি গল্প, একদম নিখাদ নিটোল প্রেমের গল্প। প্রেমিক প্রেমিকা বৃষ্টিতে ভেজার গল্প। কবির কল্পনায়, লেখনের কৌশলে সেটা আরও বাংময় হয়ে উঠেছে। আমরা নাম দিতে পারি যারা সেদিন বৃষ্টিতে ভিজেছিল। শুনুন, মন ভালো হয়ে। বৃষ্টির শব্দে যখন পাশ ফিরে ঘুমোতে যাব, তোমার কাঁচের চুড়ির শব্দে উঠে বসলাম। তুমি টেনে তুললে, বললে, চলো ব্যালকনিতে দেখো, বৃষ্টিতে হাঁসমুহানা অ্যারোমেটিক জুঁই, বেলি, কাঠগোলাপ আর সাদা বেগুন ভেলিয়া ভিজে লুটোপুটি হয়ে যাচ্ছে। মনে হচ্ছে ওরা একে অপরের গলায় গলায় জড়িয়ে ইচ্ছে মতো এই আষাঢ়ের বৃষ্টিতে ভিজে নিচ্ছে। তুমিও কেমন আদুরে আনমনা হয়ে যাচ্ছে। হঠাৎ তোমার চোখ গেল একদম কোনার টবের দিকে। একেবারে নিশ্চুপ যেন হয়ে আছে আমার প্রিয় নীলকণ্ঠ। বৃষ্টির সব সাদার মাঝে ও যেন একটু আলাদা। নীলের মাঝে সুন্দর করে একটু সাদা টিপ ওর কপাল। ফুলে ফুলে এমন সেজেছে ও সবুজ যেন দেখা যায় না। সকল গোপনীয় আবরু নীলের ছোঁয়ায় সুন্দরে ঢেকে রেখেছে। আমি ডাকি নীলকণ্ঠ, আর তোমার অপরাজিতা। বেসামাল বৃষ্টির ঝাঁট এসে তোমার পা ছুঁয়ে দিয়ে যাচ্ছে। চোখ পড়তেই নতুন সুন্দর দেখলাম, যেন দুধে আলতায় মিলে মিশে কি যে হয়ে আছে। কাল রাতে তোমার পায়ে আলতা পরিয়ে দিয়েছিলাম। সুন্দর শুভ্র পা যখন আমার কোলে তুলে নিলাম আলতা পরিয়ে দেবো বলে, তোমার সে কি লাজ। মাখনের মতো তোমার পায়ে চুমো দিতেই তুমি কেমন হয়ে যাচ্ছিলে। আলতা পরাতে পরাতে তুমি সেই কলেজ বেলা নীল হয়ে উঠলে। তুমি বললে, চলো বৃষ্টিতে ভিজি। চুলের বিনুনি করে লাল ফিতে দিয়ে বেঁধে নিলে। তারপর ঝুম বৃষ্টিতে হাতে হাত ধরে দুজন তুমি খিলখিল করে হেসে যাচ্ছ। বৃষ্টিটা তোমাকে ভিজিয়ে নিয়ে যাচ্ছে। তুমি বললে, কাল রাত থেকে এখনো আমি স্বপ্নের ঘরে আছি পথি। স্বপ্নই তো। জীবনের এতটা সময় পার করে এমন করে নীলকে পাবো, সে তো স্বপ্নই আমার কাছে। অসভ্য বৃষ্টি তোমার চুড়ি পাড়ের শাড়িটা এতক্ষণে ভিজিয়ে দিয়ে তোমার শরীর ছুঁয়েছে। কানের কাছের কটা সাদা চুল ভিজিয়ে দিয়ে তোমায় কিশোরীতে নিয়ে গেল। তোমার ভ্রু চোখ চুঁইয়ে ও এসে থেমে গেছে নাকের শেষ প্রান্তে। খুব হিংসে হচ্ছে বর্ণ বৃষ্টির কাণ্ড দেখে। ভিজে যাচ্ছ তুমি, ভিজে যাচ্ছে তোমার অধর, ভিজে যাচ্ছে তোমার ঠোঁট, ভিজে যাচ্ছে তোমার থুতনি, ভিজে যাচ্ছে তোমার উন্নত বুক, ভিজে যাচ্ছে তোমার পেট, নাভিমূল। ভিজাতে ভিজাতে বর্বর বৃষ্টিটা তোমার উরু ছুঁয়ে পাও। গ্রামের রাস্তার মোড়ে হিজল গাছটার কাছে তুমি কখন যে বুকের সাথে মিশে আছো, বৃষ্টির উন্মত্ততায় অবাধ্য তোমার ঠোঁট এসে আশ্রয় নিয়েছে আমার ঠোঁটে। তোমার উন্নত বুক তখন উষ্ণতা ছড়াচ্ছে। স্নাত তোমার মুখে এত দ্যুতি দেখে আমি মুগ্ধতায় ডুবে যাচ্ছি। বৃষ্টি আর প্রকৃতি আমাদের আড়াল করে রেখেছে। জনমানবহীন এই ধরায় শুধু তুমি আর আমি। দূরে বিজুলির ডাকে তুমি আরও জড়সড় হয়ে আমার বুকে। ক্লান্ত মানবী যেন খুঁজে পেয়েছে তার সব আশ্রয় পথিকের বুকে। একটু পরেই মুখ তুলে তাকিয়ে আবার সেই হাসি। ভেজা ঠোঁট, বৃষ্টির জল ছুঁয়ে আছে তোমার চোখের পাতা। তোমার পাগল করা হাসি তোমাকে জল মানবী করেছে যেন। চলো কালুর দোকানে চা খাই। কালুর দোকান আমাদের ঝুড়িহাটের শেষ মাথায়, বট গাছটার নিচে। আমরা গ্রামের মেঠো পথ বৃষ্টির কাদায় একদম একাকার দুইজনই হেঁটে যাচ্ছি। তুমি কাদায় পা রেখে কেমন ভয় ভয় করছো।
হাঁটছো বটে, তোমার নিয়ন্ত্রণ ঠিক আমার শরীর। কাঁধে ভর করে বাচ্চা মেয়েদের মতো পা টিপে টিপে হাঁটছো। যেতে যেতে দেখলাম নিকুঞ্জ খালে চাই তুলে মাছ ধরছে। বড় বড় গলদা চিংড়ি লাফাচ্ছে ওর নৌকুতে। আমরা যেতে যেতে বৃষ্টি আরো বড় করে আসছে। তুমি শীতে কেমন শিহরিত হয়ে যাচ্ছ। বৃষ্টির শীতে কি তোমার কাঁপুনি, নাকি মনের কাঁপুনি তোমার ঠোঁটে এসে জড়ো হয়েছে? জীবনের কতগুলো বছর চলে গেল, এই বিরান ভূমিতে কোনো দিন বৃষ্টি হয়নি। আজ তুমি এলে, বৃষ্টি হলো। শুকনো মরুভূমি মাতাল বৃষ্টিতে ভিজে ভিজে একাকার। শরীরের প্রতিটি লোমকূপ আজ মনের আনন্দে ভিজে যাচ্ছে। ভিজে যাচ্ছে তোমার চোখ, নাক, ঠোঁট, ভিজে যাচ্ছে তোমার থুতনি, তোমার গ্রীবা, ভিজে যাচ্ছে তোমার ঘাড়ের চুলের গোড়া, কানের লতি, ভিজে যাচ্ছে তোমার বুক, পেট, উরু। ভিজতে ভিজতে তোমার পা ছুঁয়ে আলতা রাঙা পা আরো রঙিন করে দিচ্ছে। কালুর দোকানের পাশের বেঞ্চিতে বসে ভিজে ভিজে চা খেতে খেতে তুমি গান করলে। এসো নিপবনে ছায়াবীথি তলে। আমি যেন আর আমাতে নেই, তোমার গানের মূর্ছনায় আমি হারিয়ে গেলাম। যখন তুমি গান করছো, তুমি আর তোমাতে ছিলে না। তুমি হয়ে উঠলে সম্পূর্ণ আমারই এক উর্বশী। তুমি বললে, সেই এলে এত দেরি করে। আমি বললাম, আমি পথ হেঁটে হেঁটে এখন যে ক্লান্ত অনেক। জীবনের অনেক সওদা মাথায় নিয়ে অনেকটা পথ হেঁটে এসেছি। পথ যে আর শেষ হয় না, তেষ্টায় খুব চৌচি। সওদার ঝাঁপিটা খুলে গঞ্জের হাটে বিলিয়ে দিয়ে তোমার কাছে শূন্য হাতে চলে এসেছি। মানুষ এখন আমায় পাগল বলে। আজ আমি আকবর বাদশার থেকেও বড় এক রাজ্য পেয়েছি। তোমার চা তখনও শেষ হয়নি। বৃষ্টির জল আর চা নতুন এক স্বাদের ছোঁয়া ঠোঁটে লেগে থাকে।